নমস্কার বন্ধুরা, দিশার বাঙালি আনাতে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুভ নববর্ষের সকলকে আমার বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা ও আন্তরিক প্রীতি শুভেচ্ছা। তো আজকে আমি কিন্তু একটা দারুণ সুন্দর চিকেনের রেসিপি শেয়ার করতে চলেছি আপনাদের সাথে, যেটার নাম চিকেন চটপটা। তো রেসিপিটা খুবই ইজি এবং চটজলদি হয়ে যাবে। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি 1 কেজি। এখানে আছে পেঁয়াজ বাটা, সব কিছুর পরিমাণ ভিডিওতে আর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি কোনো কাঁচা লঙ্কা বা গোলমরিচ ইউজ করব না, এখানে শুধু রান্নাটা শুকনো লঙ্কাই হবে, তাই দইয়ের সাথেই একবারে লঙ্কার গুঁড়োটা ফেটিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝালটা বুঝে একেবারেই কিন্তু দইয়ের সাথে লঙ্কার গুঁড়োটা মিক্সড করে নেবেন। লঙ্কার গুঁড়োটা দিয়ে আমরা দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, নিয়ে আমরা চিকেনে দিয়ে দিলাম দইটা। এই চিকেনটা এবার আমরা দইয়ের সাথে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো 1 ঘন্টার জন্য। চাইলে আপনারা আগের দিন রাত্রিরেও এটা ম্যারিনেট করে রাখতে পারেন, তাহলে কিন্তু ভীষণ সফট হবে চিকেনটা। আর হাতে সময় কম থাকলে 1 ঘন্টা, আর তার থেকেও সময় কম থাকলে অন্তত আধা ঘন্টা রাখতেই হবে। তো আমাদের ভালো করে মাখানো হয়ে গেছে চিকেনটা, এবার আমরা ঢেকে রাখছি 1 ঘন্টার জন্য। চলুন 1 ঘন্টা পরে রান্নায় যাওয়া যাক। এখানে আমরা কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম, রান্নাটা পুরো রিফাইন তেলেই হবে। তেলটা গরম হলে গোটা গরম মশলা ফোড়ন দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়ে তেলটা নাড়িয়ে আমরা ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। জোরটা কমিয়ে আমরা চিকেনটা দিচ্ছি, এমনকি জোরটা কমিয়েই আমরা হালকা হাতে নাড়াচাড়া করতে থাকবো, যাতে চিকেনের থেকে সমস্ত জল বেরিয়ে যায়। যেহেতু দই দেওয়া আছে সেহেতু চিকেনটা দিয়ে অনেকটা জল ছাড়বে, সেই জন্য জোর কমিয়ে নাড়াচাড়া করতে হবে। এই রেসিপিটা কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। যদি ভাবেন যে পয়লা বৈশাখে আজকে রাত্রিরে আপনারা এটা করবেন বা সার্ভ করবেন, তাহলে কিন্তু পরোটার সাথে করতে পারেন। এবার এখানে আমি চিনি দিয়ে দিলাম একটু, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই মাংসটায় অবশ্যই চিনি দিতে হবে, কেন কি এটা ঝাল, নুন আর মিষ্টির পরিমাণটা একদম ব্যালেন্সে রাখবে। খুব মুখরোচক একটা রেসিপি এটা। এবার আমি এটা ঢেকে রাখলাম জোর কমিয়ে 5 মিনিটের জন্য, যাতে সমস্ত জল বেরিয়ে যায়। দেখুন চিকেন দিয়ে সব জল বেরিয়ে গিয়েছে। এবার কিন্তু আমরা জোর বাড়িয়ে জলটাকে শুকিয়ে ভালো করে চিকেনটাকে কষে নেব। এটা আদার্স কোনো মশলা যাচ্ছে না, খুবই সিম্পল। তো আমাদের জলটা ভালো করে শুকিয়ে এসছে। এবার আমরা কিন্তু এর মধ্যে দেব একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা অবশ্যই দেবেন একদম যখন ঝোলটা শুকিয়ে আসবে, নামানোর আগের মুহূর্তে, তখন গরম মশলা গুঁড়োটা দেবেন। আর নামানোর আগে একটু দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি ছড়িয়ে, যেটাতে কিন্তু টেস্টটা আরও দুর্দান্ত লাগবে। এবার আমরা ভালো করে নাড়িয়ে নিয়ে এটা সার্ভ করে দেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিও পেতে কেমন লাগলো ভিডিওটা আর রেসিপিটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।